আপনি কি জানেন যে জাহাজগুলো মাসের পর মাস সমুদ্রে চলতে থাকে? এগুলোতে খাওয়া দাওয়া অথবা গোসল করার জন্য পানি কোথায় থেকে আসে? এছাড়াও মাঝ সমুদ্রে কোথাও খাম্বা অথবা কারেন্টের তার থাকে না, তাহলে জাহাজগুলোর ভিতরে মাসের পর মাস বাতি জ্বালানোর জন্য এত কারেন্ট কোথায় থেকে আসে? তা জানার আগে ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দেন এবং আপনার মোবাইলে কত পার্সেন্ট চার্জ আছে তা অবশ্যই কমেন্টে লিখে যান। দেখুন, যেহেতু সমুদ্রের পানি অনেকটা লবণাক্ত, তাই সেটাকে একজন মানুষ কখনোই পান করতে পারে না। তাছাড়া একটি যাত্রীবাহী জাহাজে 3 থেকে 5,000 মানুষ একসঙ্গে চলাচল করে থাকে, সেজন্য এত মানুষের খাবার এবং ব্যবহারের পানি জাহাজ একসঙ্গে কখনো বহন করতে পারবে না। আর এজন্য বড় বড় জাহাজগুলোতে সমুদ্রের নোনা পানিকে খাবারের উপযুক্ত করার জন্য বড় বড় ফিল্টার মেশিন লাগানো থাকে। এগুলোর সাহায্যে প্রতিদিন প্রায় 15 থেকে 20,000-এর বেশি লিটার পানি পরিশুদ্ধ করতে থাকে। এছাড়াও জাহাজে বিদ্যুৎ উৎপাদনের জন্য জাহাজের মধ্যে একরকম বড় বড় জেনারেটর লাগানো থাকে, যেগুলোতে এতটাই বিদ্যুৎ উৎপাদন করে যে এগুলো একসঙ্গে প্রায় 3 থেকে 400 বাড়ির বিদ্যুৎ চাহিদা মেটাতে পারে।